স্যার আমরা একটা ফোন কলে যাচ্ছি। আসসালামু আলাইকুম দর্শক, কে আছেন আমাদের সাথে? ভাই আমি এন্তাস ঢাকা থেকে বলছি। জি। আমার নাতি, ছেলের ছেলে। আচ্ছা, জি। বয়স কত ওর? বয়স 6 মাসে পড়েছে। 6 মাস, আচ্ছা। জি, কি সমস্যা হলো নাতির? জি 6 মাস। ওই যে নাক দিয়ে খালি পানি পড়ে, হাঁচি দেয়। আচ্ছা। হ্যালো। হ্যাঁ হ্যাঁ, নাক দিয়ে পানি পড়ে আর খালি হাঁচি দেয়। জি, আর কোনো সমস্যা? জ্বর আছে কি? জ্বর নেই, জ্বর নেই। আচ্ছা, আমরা বুঝতে পেরেছি। যদি নাক দিয়ে পানি পড়ে নাক মুছিয়ে দেবে, আর হাসি দেওয়ার শরীরের জন্য অত্যন্ত উপকারী। এটা বন্ধ করার কোনো দরকার নেই।